ল্যাপটপ বা পিসিতে হাজার হাজার ছবি আর ভিডিও জমিয়ে রাখছেন? এই ছোট একটা আওয়াজ কিন্তু আপনার সারা জীবনের স্মৃতি এক নিমেষে মুছে দিতে পারে। হার্ড ডিস্ক থেকে যদি ক্লিক ক্লিক বা কিটকিট শব্দ পান, বুঝবেন আপনার হার্ড ডিস্ক মৃত্যুর মুখে। সিসিটিভির ফুটেজ যেমন হুট করে উধাও হয়ে যায়, আপনার ল্যাপটপও কিন্তু যে কোনো দিন আর অন হবে না। সমাধান খুব সহজ, ফ্রিতে এই সফটওয়্যারটা দিয়ে আপনার হার্ড ডিস্কের হেলথ চেক করুন। যদি হলুদ বা লাল সিগন্যাল দেয়, তবে আজই ব্যাকআপ নিন। দামি ডাটা রিকভারি করতে গিয়ে কিন্তু হাজার হাজার টাকা জ্বলে যাবে। আপনার পিসি বা ল্যাপটপ কি মাঝে মধ্যে হ্যাং করে অদ্ভুত আওয়াজ দিচ্ছে? কমেন্টে জানান, আমি ফ্রিতে ডাটা বাঁচানোর উপায় বলে দেব। ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দামি ডাটাগুলো সেভ করুন।